আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আপনারা দেখবেন এক হর্স মোটরের কীভাবে বেরিং খুলতে হয় এবং আবার লাগাতে হয়। তো চলুন দেখা যাক। আর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো এখানে পুলার দিয়ে বেরিংটি খুলতেছি। পুলারটি বেরিংয়ের সাথে লাগিয়ে নিলাম। এখন এটাকে টাইট দিতেছি, তবু খুলতেছে না। এটা জং ধরে অনেকটা শক্ত হয়ে গেছে। এটা খুবই শক্ত হয়ে গেছে, পুলার একেবারেই ঘুরতেছে না। তো একটু বাড়ি দিয়ে নেই। তো 2-3 বাড়ি দিতেই এটা ভেঙে গেল। তো এখন ভাঙা অংশটুকু খুলতে হবে। তো এখানে একটু অ্যাড দিয়ে ময়লাগুলো পরিষ্কার করে নিলাম। তো হাতুড়ি দিয়ে এটাকে খোলার জন্য চেষ্টা করতেছি। তো হাতুড়ি দিয়ে এটা খুলল না। অবশেষে এটা কাটতে হচ্ছে। দুই সাইডে একটু ভালো করে কেটে নিলাম। এই দেখুন খুলে গেল। এখানে হাতুড়ি দিয়ে এটা খুললাম। এটা খুব সহজেই খুলে গেল। এখন নতুন বেরিং এটাকে সেট করতে হবে। তো বেরিং ঢুকে দেওয়ার পর এটাকে পাইপ দিয়ে বাড়ি দিয়ে বেরিংটি বসে নিতে হবে। তো এখানে আবার শেপের মাথাটুকু থেতলো হয়ে গেছে, তাই এটাকে সমান করে নিতে হচ্ছে বেরিং ঢুকানোর জন্য। এটাও বেরিং ঢুকে নিলাম। এখন ব্রাকেটটি লাগিয়ে নিচ্ছি। তো এটাতেও একটু পাইপ দিয়ে বাড়ি দিতে হবে। তো এটাও প্রায় দেখুন এখন কি সুন্দর ঘুরতেছে। আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য